নমস্কার, বাতকুলা ভৌমিক গঠন থেকে আমরা আজ আপনাদের সামনে এমন একটি ভিডিও তুলে ধরছি যে আজ পর্যন্ত আমার এই ফার্মে বা আমার এই চ্যানেলে এই বিষয়ে আলোচনা করা হয়নি। আজকে এমনই একটা তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরছে একটি অন্য ফার্মের বিষয়ে। আমার এই পার্শ্ববর্তী এলাকায় আরেকটি ফার্ম আছে, সেই দাদাভাইয়ের ফার্মের কি পরিস্থিতি আজ আপনাদের সামনে তুলে ধরবো। ওই দাদাভাইয়ের ফার্মটি 90% শেষ, অর্থাৎ 90% শেষ হয়ে গেছে। তা এই সময়ে কি পরিস্থিতি আছে আর কেনই বা এই ধরনের সমস্যাগুলি এসছে সেটা আজ আপনাদের সামনে তুলে ধরবো। যারা নতুন ফার্মার চিন্তা ভাবনা করছেন যে ছাগলের ফার্মের সঙ্গে জড়িত হবো, বা অনেকেই আছেন যে ফার্ম শুরু করেছেন কিন্তু এমনই একটি পরিস্থিতি হয়ে গেছে যে যেভাবে হোক না কেন সে ফার্মটি আজ আর নেই। তা এই বিষয়ে আজকে এই আলোচনাটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ করে যে ফার্মটির কেন এই পরিস্থিতি হয়েছে বা কী দৃশ্য বর্তমানে চলছে বা কী পরিস্থিতি আছে সেটা আজ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখে থাকেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনাদেরকে অনুরোধ করে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ভিডিও এবং পরামর্শগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা প্রতিনিয়ত আমার ফোনে যোগাযোগ করছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো ফোনে না বলে আপনারা কমেন্ট করবেন, তাতে আমার আরও উৎসাহ জাগবে যে ভিডিওগুলি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখুন একে কিন্তু আমি সময় খুবই কম পাই, যে কারণে আপনাদের সামনে নিয়ম মতো ভিডিওগুলি তুলে ধরতে পারি না। তো চেষ্টা করি যে আমি যেভাবে পারি আপনাদেরকে সামনে প্রতিটা সমস্যা যেভাবেই হোক আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। হয়তো আমি যেভাবে বোঝাতে চাই সেভাবে পারি না, কারণ হচ্ছে যখন ভিডিওর সামনে আসি, ক্যামেরার সামনে আসি, যে আগের মনে থাকা কথাগুলো প্রতিটা কিন্তু মনে থাকে না, কিছু কিছু ভুলে যেতে হয় বা ভুল হয়ে যায়। তা সেক্ষেত্রে চেষ্টা করি আপনাদেরকে যতটা পারি বোঝানোর জন্য। তা আজকে এই ফার্মের বিষয় কেন বা এই ধরনের, আর যারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আপনাদেরকে বলবো আপনারা যদি ছাগল পালনে আসেন আগে পরিচর্যা নিয়ে আপনারা ধ্যান দেবেন। প্রত্যেকের আগেও আমি বলেছি, এখনও বলছি যে পরিচর্যা নিয়ে আগে খাটবেন। পরিচর্যা না করতে পারলে কিন্তু ছাগল পালনে কখনো এগোনো সম্ভব নয়। কারণ হচ্ছে কি, আজ যদি পরিচর্যা কোনো ফার্মে নাই থাকতো শিকার বা জানার, সেদিকে যদি 100টি যদি ফার্ম তৈরি হতো কিন্তু 100টা ফার্মই থাকতো। কিন্তু এখন দেখা যায় যে যে কোনো সমস্যা অনেকে ফোনে যোগাযোগ করেন এখন, আগে হয়তো এত ছিল না যোগাযোগ। তা বলেন যে দাদা আমার এই সমস্যা আছে, আমি ফার্ম আর চালাতে পারছি না, আমার এই ধরনের সমস্যা হচ্ছে। তা অনেকের অনেক ধরনের সমস্যা, অনেকের অ্যাবর্শন হয়ে যাচ্ছে, অনেকের বাচ্চা ঠিক প্রোটেকশন হচ্ছে না বা বাচ্চা টাইম মতন হিটে আসছে না, অনেকের সমস্যা এখন বুঝতে পারি সেইগুলো যে মানুষের কত ধরনের সমস্যা হচ্ছে। তা আমি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি প্রত্যেকটা সমস্যা নিয়ে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন আপনারা যদি আমার পরামর্শ মতো যদি ট্রিটমেন্ট করেন বা পরামর্শ নিয়ে যদি আপনারা পরিচর্যা করেন অবশ্যই আপনারা উপকৃত হবেন, আশা রাখছি আপনাদের কাছে। তা চলুন সেই ফার্মের বিষয়ে আলোচনা করা যাক। তা এই হচ্ছে দাদাভাইয়ের ফার্মটি, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন। প্রতিটি বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আগে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে ফার্মটির কী পরিস্থিতি আছে এবং কত টাকা ব্যয় করে ফার্মটি উনি শুরু করেছিলেন। উনি একটি মোটা টাকার অঙ্ক নিয়েই এই ফার্মের লাইনে আসেন। তা উনি আমার থেকে সিনিয়র, যেহেতু ওনাকে আমি দাদাই বলি সব সময়ের জন্য। তা এই দাদাভাই অনেক আশা নিয়ে এই ফার্মটি শুরু করেছিলেন। তা বর্তমানে কিন্তু অনেকগুলি ছাগল আছে। তা আরও আমি আমার মনে হয় ওনার সঙ্গে যে আমি এর আগে কথা বলেছি সে বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। তা আরও অনেকগুলি ছাগল এখানে আপনারা দেখতে পারতেন যদি প্রত্যেকটা ছাগল বেঁচে থাকতো আজ, বা তার থেকে যদি 3 ভাগে 2 ভাগও যদি বেঁচে থাকতো তাও আজ আপনারা অনেকগুলি ছাগল একত্রে দেখতে পারতেন এই ফার্মটি, এবং ওই দাদাভাইয়ের আরও অনেকগুলো ছাগল হতো এবং অনেক টাকা মূল্য ছিল সেই ছাগলগুলির। তা আপনাদেরকে চেষ্টা করব ভালোভাবে আমি এই ফার্মটি তুলে ধরার জন্য এবং কি কি সমস্যা হয়েছে ফার্মে আর কেনই বা হয়েছে সেটা আজ আপনাদের সামনে প্রতিটি প্রমাণ সহকারে আপনাদের সামনে তুলে ধরব। তা আপনারা এই সাইডে আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি ছাগল প্রায় মৃত্যুর শয্যায় রয়েছে, শেষ নিঃশ্বাসটুকুর মধ্যে শুধু রয়েছে, কোনো সারা শব্দ নেই, শুধু জাস্ট ওর রক্তটুকুই শুধু চলাচল করছে। তা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এই ছাগল বাচ্চাটির বয়স 3 থেকে 4 মাসের মধ্যে হবে আমার আনুমানিক, এবং উনিও সেটাই বলেছেন। তাই এই ছাগলটি কিন্তু মারা যাওয়ার মুহূর্তে রয়েছে, জানি না ছাগলটির কী পরিস্থিতি হবে। আর এই একই সমস্যা অনেকগুলি ছাগলের
হয়েছে উনি সেটা আমাকে জানিয়েছে। কারণ উনি কিছুদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করে আমার ফার্মে আসেন, উনি আমার ফার্ম ভালোভাবে ভিজিট করেন এবং আমার সঙ্গে নানান ধরনের বিষয়ে কথা বলেন। তা ওনার মুখে যেটা আমি শুনতে পেরেছি, এখানে ভালোভাবে আপনারা লক্ষ্য করে দেখুন যে ছাগলগুলির কী পরিস্থিতি, ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে ছাগলগুলির কী পরিস্থিতির এই অবস্থায় থেকে। তা উনি আমার সঙ্গে যেভাবে আলোচনা করলেন সেটা হচ্ছে, উনি আমাকে বললেন যে আমার প্রত্যেকটা ছাগলের বাচ্চা যখন 3 থেকে 4 মাস হয় ওই টাইমটায় বাচ্চাগুলি মারা যায়। তাই আমি হঠাৎ করে চমকে গেলাম যে কেন এই টাইমটায় মারা যায় কেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু ইনফেকশন হয়ে গেছে চামড়ার। তা উনাকে আমি বললাম যে কেন এই ধরনের ছাগলগুলি কেন মারা যাচ্ছে। তা উনি বললেন যে ডাক্তাররা বলেছে রক্ত শূন্যতা হয়ে যাচ্ছে। আমি ওনাকে ফার্স্ট টাইমে বললাম যে তাহলে আপনার পরিচর্যার ভুল হচ্ছে, রক্ত শূন্যতা মানেই পরিচর্যার ভুল। তা উনি বললেন না আমি যথেষ্ট চেষ্টা করছি। আমি ঠিক আছে। তা উনি অনেকবারই আমাকে বলেছেন যে চলো একবার আমার বাড়িতে বা আমার ফার্মে একটু ভিজিট করে আসবেন বা একটু দেখে আসবেন কী পরিস্থিতি চলছে কি না চলছে। তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ছাগলের কিন্তু চামড়া ইনফেকশন হয়ে গেছে, প্রত্যেকটা ছাগল। এই দেখুন ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এখানে লোম নেই এবং এই চামড়াগুলো হুসখুস হয়ে গেছে, মানে প্রত্যেকটা ছাগলেরই চামড়ায় ইনফেকশন হয়ে গেছে। এক কথা আমি বলছি আপনাদেরকে, আপনাদের সহজভাবে বুঝতে। এই দেখুন এই ছাগলটির পিছনের দিকে লক্ষ্য করে দেখুন যে মোটামুটি লোম নেই বলতে গেলে চলে। এই দেখুন ভালোভাবে লক্ষ্য করে দেখুন। অর্থাৎ এই ফার্মের যতগুলি প্রাণী আছে, যতগুলি ছাগল আছে, প্রত্যেকটা ছাগলই কিন্তু এই একই ইনফেকশন হয়েছে, কারো কম কারো বেশি। আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখতে পাবেন যে একটা ছাগলে কিন্তু লেজ উঁচু নেই, প্রত্যেকটা ছাগল কিন্তু লেজ নিচু রয়েছে, কারণ প্রত্যেকটা ছাগলই দুর্বল রয়েছে শারীরিক দিক থেকে এবং প্রত্যেকটা ছাগলই ইনফেকশনে জর্জরিত হয়ে আছে। তা উনি যখন আমাকে বললেন যে ডাক্তারে বলেছেন যে রক্ত শূন্যতা, আমি ওনাকে বললাম যে আপনি পরিচর্যা ভুল হচ্ছে আপনার, আপনি ঠিকভাবে আপনার ফার্মটিকে পরিচালনা করতে পারছেন না। তা উনি বললেন যে না আমি খাবার দাবার দারুণ দিচ্ছি, ওদেরকে রেখেছি ভালো জায়গায়। আমি ঠিক আছে তাহলে আমি সময় পেলে একবার যাব। উনি অনেকবার এসেছেন আমার বাড়িতে, কিন্তু আমি সময় ঠিক হয়ে ওঠে না, যার কারণে ওনার ফার্মতে দেখাও হয় না আমার বা যাওয়া হয়নি। তা আজ যেহেতু এসছি আমি ওনার ফার্মে, ওনার সঙ্গে আলোচনাও করছি ছাগলগুলি দেখে যে ওনার কী কী সমস্যা হয়েছে সেটা ওনাকে আমি বলেছি। আপনাদের সামনেও এই ভিডিওতে আমি তুলে ধরছি। তা আমি প্রথমে আপনাদেরকে বলবো যে আপনারা এই ফার্মটি দেখতে পাচ্ছেন, আগে সর্বপ্রথম হচ্ছে যত্ন। এই ফার্মে কিন্তু যত্নের অভাব। ছাগলগুলি যেভাবে রেখেছে আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন যে ঘরটিতে রেখেছে, এখন একটু ঠান্ডা হাওয়া আসছে দেখে চারিদিকে ত্রিপল দিয়ে ঘিরে রেখেছে এবং এদের যে পায়খানা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাচার উপর কিন্তু প্রচণ্ড হারে পায়খানা, এবং যে খাবারগুলো মাচার উপর খেতে দিচ্ছে সেই খাবারগুলো কিন্তু পড়ে আছে, যে কারণে এই খাবার এবং পায়খানা প্রস্রাব থেকে কিন্তু এদের ব্যাকটেরিয়া তৈরি হয়ে এই যে মাচার উপরটা কিন্তু বেশ ছ্যাঁকছ্যাঁকে কাদা কাদা ভাব হয়ে থাকে, আর সেই কাদার থেকে কিন্তু ওদের গায়ে ইনফেকশনগুলো হয়ে থাকে। আর দেখুন আপনারা লক্ষ্য করুন প্রত্যেকটারই একই সমস্যা। দেখুন না ওই লোমের ভিতরে কিন্তু ওরা ওদের চুলকাচ্ছে, অর্থাৎ ওইখানে ওদের চুলকাচ্ছে, যে কারণে কিন্তু ওরা মুখ দিয়ে কিন্তু চেষ্টা করছে চুলকানোর জন্য। তা আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন ফার্মটিকে। তা আমি বলছি এই দেখুন, আমি আবার আপনাদেরকে ভালোভাবে দেখাতে চাচ্ছি যে এই দেখুন নিচটায় কিন্তু পায়খানা এবং এই ঠান্ডার জন্য যে বিচুলি দিয়েছিল যাতে ওরা গরমে থাকতে পারে, সেই বিচুলি এবং পায়খানা প্রস্রাবে কিন্তু মাচায় যে নিচটা পুরো ভর্তি হয়ে গেছে। ভালোভাবে লক্ষ্য করলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে গেছে। তা আপনারা ভিডিওটি বড় হলেও আপনারা দেখবেন। তা এই পায়খানা নিজের যে গ্যাসটা, অ্যামোনিয়া যে গ্যাস আমরা বলে থাকি, যার জন্য আমরা উঁচুতে মাচা পদ্ধতি করে তারপরে ছাগলগুলোকে রাখি। তা কেন রাখি? এই পায়খানা প্রস্রাব যেহেতু জ্বরও যদি নিচে হয়ে যেতে অ্যামোনিয়া গ্যাসটা যদি উপর দিকে উঠে আসে, গাদা গাদা পায়খানা প্রস্রাব বা নোংরা জাতীয় জিনিস যদি ভিতরে থাকে, মাচার তলে থাকে, তাহলে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস বা নানান ধরনের গন্ধ আসবেই। এটা কেউ আটকাতে পারবে না, আপনি যতই চুন ছিটান আর যতই পটাশিয়াম পারমানেন্ট স্প্রে করেন না কেন। ইনি কিন্তু আমাকে বলেছেন যে আমি চুনও ছিটাই, পটাশিয়ামও স্প্রে করি, কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চারি সাইডে কিন্তু নোংরা যে বস্তাগুলো কিন্তু পেতে দিয়েছিল, সেই নোংরা বস্তা কিন্তু চারপাশে দিয়ে রেখেছে। এর যে একটা গ্যাস, এই গ্যাস থেকে কিন্তু এদের ঠান্ডায় জর্জরিত হয়ে গেছে প্রত্যেকটা ছাগল। যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটি এখন শুয়ে মৃত্যুর মুখে রয়েছে, এটা কিন্তু ঠান্ডা প্রচণ্ড হারে লেগে আছে, নাক দিয়ে ভরভর করে ঠান্ডা বেরোচ্ছে, মানে নিঃশ্বাস নিতে পারছে না ঠিক মতন। আর এই যে বিচেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতদিন যে এখানে এইভাবেই রয়েছে কোনো ঠিক নেই, অজানা। তা আমি এই দাদাকে বলেছি যে আপনার
পরিচালনা করতে খুবই ভুল হচ্ছে। কারণ এদের আগে আপনি এই মাচাটি সুন্দর করে যে বিচিলিগুলো পায়খানাগুলো যে নোংরাগুলো আছে পুরো পরিষ্কার করে প্রত্যেকটা কাঠের উপর শক্ত কিছু দিয়ে ঘষে ঘষে সে নিড়ানি হোক কাছি হোক যাতে হোক ঘষে ঘষে যে ছ্যাঁকছ্যাঁকে ভাবগুলো এগুলো তুলে ফেলতে হবে। তুলে সুন্দরভাবে এখানে চুন ছিটিয়ে দিতে হবে এবং এর সঙ্গে এই ছাগলগুলিকে আপনি আগে স্নান করান। শ্যাম্পু পাওয়া যায় ভেটেরিনারিতে, খুবই উপকারিত শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে যদি আপনারা ভেটেরিনারিতে শ্যাম্পু যে পাওয়া যায় সেই শ্যাম্পু দিয়ে যদি প্রত্যেকটা ছাগলকে স্নান করান আপনি, তাহলে আপনার যে ছাগলের যে 4 মাস সমস্যা অনেকটাই কমে আসবে। আগে আপনি ছাগলগুলিকে স্নান করান। তা উনি আমাকে বললেন যে ঠান্ডার মধ্যে স্নান করাবেন। হ্যাঁ, অবশ্যই করাবেন, কিচ্ছু হবে না। আপনারা স্নান করিয়ে রোদে দিয়ে দেন, চড়াতে নিয়ে যাবেন যেহেতু রোদে দিয়ে দেন। ইনি কিন্তু আবার ছাগল চড়ান। এই দেখুন প্রত্যেকটা ছাগল কিন্তু ইনফেকশন হয়ে আছে। তা এই যে নোংরা জায়গাটা, এই জায়গাটা যদি পরিষ্কার না করা যায়, জীবাণুমুক্ত যদি না রাখা যায় মাচার উপরে, আপনি যতই খাবার দেন আর যতই যত্ন করুন না কেন, এখানে এসে রাতে যখন শুয়ে থাকবে সে আগের মতন যা তাই হয়ে যাবে। তা আপনি প্রথমত স্নান করান, তারপরে অ্যান্টিবায়োটিক যে মিক্সচার অয়েল আমি ওনাকে বলে এসেছি এবং আমি বলেছি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। আর আপনাদেরও যদি দরকার পড়ে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক মিক্সচার অয়েল কীভাবে তৈরি করতে হয় সেটা আপনারা দেখে তৈরি করে নেবেন। তা ওনাকে বলেছি আপনি তৈরি করে অ্যান্টিবায়োটিক অয়েলটি ব্যবহার করুন, আর তারপরে কী কী ট্রিটমেন্ট লাগে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি প্রতিটি ধাপে ধাপে আপনাকে বলে দেবো যে এরপর এটা করুন, এরপর এটা করুন। ওনাকে আমি বলেছি এই যে নোংরা বস্তাগুলো এগুলো ফার্মের মধ্যে রাখা যাবে না, নোংরা কোনো জিনিসের মধ্যে রাখা যাবে না। আর যে তলে যে পায়খানা এবং বিচুলি পড়ে নোংরা হয়ে আছে ওটা আগে পরিষ্কার করতে হবে। ওখান থেকে কিন্তু রোগের সৃষ্টি হচ্ছে। আপনার ছাগলগুলি এই কন্ডিশনে চলে এসেছে ওই একই কারণ, নোংরা প্রচণ্ড হয়ে গেছে। মানে এক কথায় বলা যায় যে এখানে ইনফেকশনের আতুরঘর হয়ে গেছে। রাতে থাকার জায়গায় যদি এত নোংরা হয়, কখনোই ভালো খাবার হোক আর মেডিসিনই দেওয়া হোক ভালো ভালো, কখনোই ছাগলকে সুস্থ রাখা সম্ভব নয়। আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবেই সেখানে ছাগলগুলো ভালো থাকবে। আর এইভাবে খাবারের নোংরা রাখা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়ের জন্য। আমি ওনাকে বলেছি যে আপনি 1 মাস পরিশ্রম করুন এদের পিছনে, দেখবেন আপনার ছাগলগুলি অনেকটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। আমি ওনাকে এই বলটুকুই দিয়েছি। আর যে বাচ্চাগুলো মারা গেছে তো এরও অনেক কারণ আছে, পুরোটা ভিডিওতে বলতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটি বড় হয়ে যাবে। তা আমি আর একটু কথা বলে নিই। ওনার কাছে অনেক বড় বড় ডাক্তার এসেছে, উনি আমাকে বলেছেন। এবং আমাদের এইখানে যে বিডিও অফিস, যেখানে সরকারি হসপিটাল, সেই হসপিটালের যে সার্জেন উনি খুবই ভালো মনের মানুষ এবং খুব অভিজ্ঞতা ওনার। উনি আমার ফার্মেও ভিজিট করে গেছেন। তা উনিও এই ফার্মে এসে কিন্তু ট্রিটমেন্ট দিয়েছেন, তাতেও কিন্তু ছাগলগুলি সুস্থ হয়নি। একই কারণ, এটা কিন্তু ডাক্তারের দোষ নয়, একই কারণ হচ্ছে উনি পরিচর্যা ঠিকমতো নিতে পারেননি, ছাগলগুলোকে যত্ন নিতে পারেনি। তা আমি এর আগে আপনাদেরকে বলেছি যে ডাক্তার আসবে, ওষুধ দেবে, চলে যাবে। আপনাকে টাইম মতো ওষুধ খাওয়াতে হবে, তাদেরকে যত্ন করতে হবে, তবে কিন্তু ছাগলগুলি আপনি সুস্থ করতে পারবেন বা আপনারা সুস্থ করতে পারবেন। এটা কিন্তু আমি প্রত্যেকটা সময় বলে থাকি আপনাদেরকে যে ডাক্তার আসবে, ওষুধ দেবে, চলে যাবে, আপনাকে যত্ন করতে হবে। তা আপনাদেরকেও অনুরোধ করে বলছি আপনারাও আপনাদের ঘরটি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডাক্তারকে ডাকুন। ডাক্তার যদি কোনো সমস্যা হয় তার মেডিসিন দিয়ে যাবে। আপনাদের সুস্থ করার দায়িত্ব আপনাদের, ডাক্তারের নয়। কিন্তু ডাক্তার আসবে, রোগ অনুযায়ী তার ওষুধ দেবে, ট্রিটমেন্ট করবে। এটা কিন্তু ডাক্তার কোনো সমস্যা নেই বা ফল্ট নেই, এখানে সমস্যা হচ্ছে আমাদের ফার্মার। আপনারা আরও নানান ধরনের ভিডিও দেখুন, নানান ধরনের ভিডিও নানান ফার্মাররা দিয়ে থাকেন, সেই সব ভিডিও দেখুন, পরিচর্যা শিখুন, অনেক অভিজ্ঞতা পাবেন, তার থেকে আশা রাখছি। তা আজকের ভিডিও আর আমি বড় করব না, আপনারা সতর্ক হন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি বাজিয়ে রাখবেন। আপনারা সুস্থ থাকুন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখুন। নমস্কার।